হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি স্থান দেখাবো যে স্থানে পানি দুই কালারের হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন, এই যে স্থানটি এখন প্রায় বাজছে 12টা। এখন দেখুন পানিগুলো খুবই লাল। 4টার সময় আসলে আপনি দেখতে পাবেন যে পানিটা সবুজ। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন পানিটা সবুজ। এখন বিকাল প্রায় 4টা বাজে। তো এই স্থানের পানিটা দুই রঙের হয়ে থাকে, সকাল এবং বিকালে। দেখুন কি অপরূপ দৃশ্য ঈশ্বরের।